ঈদ মানে আনন্দ, আর ঈদ মানেই খুশি, আর সেই খুশিতে বয়ে আনুক সবার মুখে হাসি। সবাইকে ঈদের শুভেচ্ছা। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের পছন্দের জনপ্রিয় নাটক সিরিয়াল জবার 149তম পর্ব কবে, কত তারিখ এবং কোন চ্যানেলে প্রচারিত হবে তার নতুন আপডেট নিয়ে। অলরাইট গেস, জবা সিরিয়ালের 149তম পর্বে থাকছে আশ্চর্য সকল ঘটনা। কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার জবা এবং মিঠুর বড় ভাবিকে দেখা যাবে ড্রয়িং টেবিলে বসে অনেক হাসি ঠাট্টার কথা বলতে। আর এইসব কথা যখন তারা বলতে থাকবে তখন পিছনে লুকিয়ে লুকিয়ে এবার জবার শাশুড়ি এগুলো শুনতে থাকবে, এবং এক পর্যায়ে জবার শাশুড়ি সবার সামনে অর্থাৎ তাদের দুই বউয়ের সামনে এসে হাজির হবে। এসে বলবে, কী ব্যাপার, কাজ নেই কর্ম নেই, সবসময় তো দেখি দুই বউকে হাসি তামাশা নিয়ে ব্যস্ত থাকতে, কী ব্যাপার, ঘরের তো একটু কাজকর্ম করতে হবে, তো বড় বউ তুমি কোথায় গিয়েছিলে? আর এই কথা শুনে এবার মিঠুর বড় ভাই বলবে, আমি তো একটু ডক্টরের চেম্বারে গিয়েছিলে, কিছু রিপোর্ট ছিল, এই রিপোর্টগুলো টেস্ট করার জন্য। আর এই কথা শুনে এবার মিঠুর মা বলবে, শুধু শুধু কেন মিথ্যা কথা বলছো? আর এই কথা শুনে মিঠুর বড় ভাই বলবে, কি বলছেন মা, আমি কেন মিথ্যা কথা বলবো, আমি তো সত্যি কথাই বলেছি, আমি তো চেম্বারে গিয়েছিলাম কিছু টেস্ট ডক্টর সাহেবকে দেখানোর জন্য। আর তাদের মধ্যে যখন এইসব নিয়ে কথা তর্কাতর্কি হতে থাকবে তখন জবা তাদের সামনে কথা বলবে। জবা বলবে, মা আপনি কেন বিশ্বাস করছেন না বড় ভাবিকে? সে যেটা বলেছে সেটা তো সত্যিই বলেছে। সে যে রিপোর্টগুলো দেখাতে গিয়েছিল সেই রিপোর্টগুলো আমাকে আবার দিয়েছে, আমি সেই রিপোর্টগুলো তার রুমে রেখে এসেছি। আর এইসব কথা যখন জবা বলতে থাকবে তখন মিঠুর মা বলবে, আমি কোনো জঙ্গলি মেয়ের সাথে তর্ক করতে চাই না, আমি বড় বউয়ের সাথে কথা বলেছি, তার মধ্যে তুমি কেন বা হাত ঢুকিয়েছো, কোথাকার জঙ্গলি মেয়ে, এই বলে ওখান থেকে চলে যাবে মিঠুর মা। আর এটি শুনে জবার মন খারাপ হয়ে যাবে। তখন মিঠুর বড় ভাই বলবে, মন খারাপ করো না, উনি তো আমাদের মায়ের মতো, ওনার কথায় তুমি কিছু মনে করো না। আর এই কথা শুনে জবা বলবে, উনি যদি আমাদের মায়ের মতোই হতো তাহলে মায়ের মতোই তো কথা বলতো, উনি অসভ্যের মতো কথা কেন বলছে, এই বলে ওখান থেকে জবাও চলে যাবে। আর অন্যদিকে এবার আঞ্জুমানকে দেখা যাবে, আঞ্জুমান বিশাল এক টেনশনের মধ্যে পড়ে যাবে, কারণ আঞ্জুমান কিছুতেই জবার সাথে পেরে উঠছে না। গত পর্বে আপনারা দেখতেই পেরেছেন আঞ্জুমান এবার সিঁদুরের যে গুঁড়ো রয়েছে এটি দিয়ে জবাকে হস্তনস্ত করার ট্রাই করতে চেয়েছিল, কিন্তু উল্টো সেই সিঁদুরের গুঁড়ো আঞ্জুমানের নাকে ঢুকেই তাকেই হস্তনস্ত করেছে। এবং পরবর্তীতে আঞ্জুমান এবার জবাকে হস্তনস্ত করার জন্য কী প্রিপারেশন নেবে এইসব নিয়ে আঞ্জুমানকে টেনশন করতে দেখা যাবে আগামী পর্বে। জবা সিরিয়ালের 149তম পর্ব প্রচারিত হবে ঈদের 7তম রাতে রাত 7টার সময় শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে।